আর একটা সমস্যায় পড়ে গেছে হচ্ছে অনেকগুলা বাইক হয়ে গেছে। কারো জিপিকে আপাতত এই গ্যারেজে বিদায় দিয়ে যেতে হচ্ছে। তো ভ্লগ শুরুর আগে ডিসক্লেমার দিয়ে রাখি, আমার এই ভ্লগের বেশ কিছু ফুটেজ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল নেক্সট গিয়ার। এখন আমি আছি হোটেলের করিডোরে। আপনারা লাস্ট ভিডিওতে দেখছিলেন আমরা হোটেল মুসাফিরেও ছিলাম অ্যান্ড সেই হোটেল করিডোরে আছি। এইটার ভাড়া মোটামুটি রিজনেবল এবং বাইকারদের জন্য বা অন্য যে কারোর জন্য সিলেটে আসলে এই হোটেলটা থাকার জন্য বেস্ট। এবং হোটেলের ওনার খুবই ফ্রেন্ডলি, বাইকারদেরকে তো তিনি খুবই বেশি পছন্দ করেন। যাই হোক, সেটা বিষয় না। এখন হচ্ছে নিচে অনেকে ওয়েট করতেছে আমাদের জন্য, কারণ আমরা সকাল 10টায় বের হওয়ার কথা বলে অলরেডি 12:30 বাজিয়ে ফেলছি। চলেন দ্রুত নিচে যাই, লেটস গো। এখন নিচে নামার পরে যাদের কথা বলতেছিলাম ওয়েট করতেছে অনেকে। এক হচ্ছে এই যে মশিউর সিলেটের, দুই হচ্ছে সাদিক ভাই এবং তার ফ্রেন্ড। 10টায় স্পটে আসছি। এখন কটা বাজে? এখন বাজতেছে হচ্ছে 12:25। আচ্ছা, ঘটনা হচ্ছে আমি রেডি অলওয়েজ, দাদা একটু এডিট করতেছিল এই জন্য দেরি হচ্ছিল। আর আমি সুযোগ পাইলেই সকালে একটু ঘুমাই, এই যে আমার চোখে দেখতে পাচ্ছেন এখনো ঘুম। তো দাদা বলতেছে একটু দেরি হবে, আমি আর একটু করে ঘুমাচ্ছি, এইভাবেই করে রেডি। আর এখন যাবো কই তাহলে? আমরা যাচ্ছি এখন জাফলং এর দিকে যাচ্ছি। জাফলং এর দিকে যাচ্ছি। ঘুরবো, লালাখাল ঘুরবো, তারপর ডিবির হাওর আছে ওই সিটটাও ঘুরবো। আচ্ছা, সব ঘুরে আমরা তারপর আমরা ব্যাক করবো শহরে। আর দাদারাও মোটামুটি রেডি, যে আমরা বের হয়ে যাচ্ছি আজকে কিন্তু আমরা সিলেট এক্সপ্লোর করবো। হ্যাঁ, এবং আজকে ট্রেডিশনাল একটা ফুডও আমরা ট্রাই করবো সিলেটের। আচ্ছা, খুব ভালো। আর নিচে আমাদের জন্য সবাই ওয়েট করতেছে, আমরা একদম লেট। ব্লগার্স লাইভ চলে কেটিএম বের হয়ে গেল। আর মূলত এই যে জায়গাটা, এটা হচ্ছে হোটেল মুসাফিরের গ্যারেজ। এখানে বাইক, কার সব কিছুই রাখা যায়। এখন ঘটনা হচ্ছে আর একটা সমস্যায় পড়ে গেছে হচ্ছে অনেকগুলা বাইক হয়ে গেছে, প্রায় 10টা থেকে 11টা বাইক হয়ে গেছে। তাই আমার কারো জিপিকে আপাতত এই গ্যারেজে বিদায় দিয়ে যেতে হচ্ছে। আমি একজনের পিলিয়ন হয়ে যাব, প্লাস কিছুক্ষণ রাইডও করব আমি। সো বাইক নিয়ে নিচ্ছে হচ্ছে R15 ইন্দোনেশিয়ান ভার্সন 3, যেটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের বাইক। এই বাইকের ওনার পিছনে বসে আছে ভাই, আপনার নাম? আশরাফ ভাইয়ের বাইক। তো আমি একটু রাইড করতেছি, আর রাইড করতে করতে অলরেডি আমরা জাফলং থেকে আর মাত্র 5 কিলোমিটার আগে চলে আসছি। এই প্লেসটা একটু ভালো লাগছিল বলে একটু থামছিলাম। জোস প্লেস। জাফলংটা এর আগে আমি আসি নাই। যে সাইডেই যাই না কেন সিলেটের, যাওয়ার পরে আফসোস লাগে একটা জিনিস, দেখেন যেখান থেকে পাহাড়টা শুরু ওইখান থেকে আমাদের সীমানা শেষ। এটাই হচ্ছে আফসোস। ইন্ডিয়ানরা ওই জায়গাগুলো পেয়ে গেছে, আর এটা দেশভাগের সময় করছে ব্রিটিশরা, আমাদের কিছুই করার নাই আসলে। যাই হোক, রাস্তাটা এনজয় করতেছি অ্যান্ড এই প্লেসের, এই রাস্তার এইখানকার একটা ড্রোন শট উপভোগ করেন। লেটস গো। ড্রোন শট দেখতে দেখতে আমরা তমাবিল বর্ডারে চলে আসছি, যেটা হচ্ছে ডাউকি বর্ডার নামে পরিচিত। ইন্ডিয়ার খুব কাছে চলে যাচ্ছি আমরা এখনই। এই যে ট্রাকটা দেখতেছেন সামনে, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ট্রাক। এখানে এসে পাথর আনলোড করে আবার চলে যায়। এখান থেকে বাংলাদেশি ট্রাক আবার এটা লোড করে নিয়ে চলে যায়। আর যাওয়াটা ঠিক হবে না, একদম এই যে বাংলাদেশের শেষ সীমানা, ওই যে ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। থ্যাঙ্কস ফর ভিজিটিং বাংলাদেশ। আচ্ছা, আমরা জাফলং যাওয়ার পথে তামাবিল বর্ডারটাও যেহেতু ভিজিট করে ফেললাম, আর একটা ইন্টারেস্টিং জায়গা দেখেন। এটা ওই যে ছোটোবেলায় এরকম জায়গায় পিকনিক করতে যাইতাম বাস নিয়ে, তো ওই রকম পিকনিক দেখলাম। এটা হচ্ছে মূলত জাফলংয়ের পিকনিক স্পট। জায়গাটা অনেক সুন্দর, সারি সারি অনেকগুলা গাছ আছে, দেখেন অনেক জোস। এখন আমরা সরাসরি জাফলংয়ে চলে যাবো। জাফলংয়ে কি দেখার আছে মূলত? এই যে পাথর, এরপরে ইয়ে আছে, নদী আছে। নদী আছে, পাথর মানে তুলে এইরকম ইয়ে আছে।
সো আমরা জাফলংয়ের রোডে ঢুকে গিয়েছি। আর এই যে এই মেশিনটার সাথে আগেও আপনাদের যখন সিলেট আসছিলাম পরিচয় করিয়েছি। এই দেখেন পাথর কুচি, পাথর একদম গুঁড়া করা, পাথর ভাঙা হয় মূলত এই মেশিনটা দিয়ে। প্রচণ্ড শব্দ হয়, এর ফলে শব্দ দূষণ যেমন হয় তেমন আপনি যদি এরিয়াটা দেখেন বালু বালু ধুলা ধুলা হয়ে আছে, প্রচুর পরিমাণে পরিবেশের ক্ষতি হয়। এই যে দেখেন এই মেশিনটা চলতেছে অ্যান্ড এই জায়গাটা ধুলা ধুলা হয়ে গেছে। এই যে তো এখান থেকে আবার ট্রাকে লোড করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। আসলে ঘুরলে অনেক কিছু দেখা যায়, শেখা যায়। প্রচুর পরিমাণ বাসে মানুষ আসছে, তার মানে তো জাফলং পুরা ফুল হয়ে আছে। জাফলং পুরোপুরি ফুল থাকলেও আমার ক্যামেরার মেমোরি কার্ড ফাঁকা হয়ে গেছে। আসলে আমার এই ভ্লগের বেশ কিছু ফুটেজ নষ্ট হয়ে গেছে, মানে ডিলেট হয়ে গেছে ভুল করে। তাই ভ্লগটা পরিপূর্ণ হবে না, একটু কেটে ছেটে এদিক ওদিক করে আমাকে মিলিয়ে দিতে হবে। এডিটিংয়ে বসার পরে এটা টের পেয়েছি। আর আমার চ্যানেলের ফুটেজ নষ্ট হলেও আপনাদের টেনশন নেই, যেহেতু আমরা কোলাবোরেশন করতেছি, আমাদের 3 জনের চ্যানেলে ভিডিও আছে। সো সবার চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আছে, ওখানে গিয়ে আজকের ব্লগটা উপভোগ করতে পারবেন। ভয়ঙ্কর চেহারা এবং চোখ লাল দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এডিটিং করতেছি, এখন রাত 4টা বাজে। তো আর কি করা, জাফলং এর ম্যাক্সিমাম ফুটেজই নাই। জাফলং এর পর থেকে আসেন আমরা শুরু করি। ওয়েল, সো আমাদের সাদা পাথর ঘোরা সাদা পাথর বলতেছি কেন, জাফলংটা আমি আগে আসি নাই, তবে আসার পরে যেটা বুঝলাম সাদা পাথর যা জাফলংও তাই, প্রায় সিমিলার। ওই যে সাদা সাদা যে পাথরগুলো দূরে এদিক দিয়ে যে নামছিলাম একটু নিচে যে দেখে আসছি, তো সেম সাদা পাথর যা জাফলং তাই। তবে পানির সময় একটু ভিন্ন ফিল পাওয়া যায়, এখানে পানিটা একটু বেশি থাকে, পানির রং একদম স্বচ্ছ থাকে, এইটাই মজা। এখন আমরা এখান থেকে বের হয়ে সোজা লালাখালের দিকে যাব। জাফলংয়ের রাস্তা বেশ সুন্দর লাগছে আমার, তবে সাদা পাথরের রাস্তা আমার আরও বেশি সুন্দর লাগে, কারণ ওই রাস্তার দুই সাইডে অনেকটা আমাদের মিঠামইনে যেরকম সবুজ, ওরকম সবুজ কিন্তু দেখা যায়। আর এদিকে কর্নারিং করেও কিন্তু মজা আছে হালকা পাতলা। ও জোস। সো একটু সন্ধ্যার দিকে আমরা লালাখাল পৌঁছে গেলাম। আর কবিতার বাইকটাই আমি রাইড করতেছি, সেটা তো দেখছেনই। এই যে আমার পাশ দিয়ে লালাখাল বয়ে গেছে, একটু পানি দেখতে পেয়েছি। পানির কালারটা এত বেশি জোস, মানে বলার বাইরে। গোল্ডেন আওয়ার চলতেছে, জাস্ট আর 5-7 মিনিট চলবে। পর্যটন স্পটে গিয়ে আগে ড্রোন ফ্লাই দিব। লেটস গো। সো আপনাদের ড্রোন শটটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আর আমরা এসে এখানে এই যে পিছে দেখতে পাচ্ছেন নৌকা, এগুলাতে উঠতে পারতাম 1000 টাকায় মেবি আধা ঘন্টা বা 1 ঘন্টা ঘোরায়। বাট এখন একদম ডাউন হয়ে গেছে সূর্য, টোটালি কিছু নয়, বরঞ্চ চাঁদ উঠে গেছে। এই যে দেখেন আমার মাথার উপরে। এখন যে খুব একটা ফিল নিতে পারবো না আমরা। তো দাদা কেমন লাগলো এই জিনিসটা? কি ইউনিক না? একদম ইউনিক, জলের কালারটাই খুব সুন্দর। আর এটা উপরে যখন আমরা ড্রোন উড়িয়েছি আরো ভালোভাবে আমরা ক্লিয়ারলি দেখতে পেয়েছি একদম। ও আসার সময় মশিউর বলতেছিল যে ভাই মনে হয় পাবো না, যাওয়ার দরকার নাই। ওই যে ওখানে যখন থামছিলাম চলো দেখি কি হয়। তো আসলাম, এক্সপিরিয়েন্স করলাম, ভালো লাগলো। অন্য কোনো সময় আসলে হয়তো সকালে আসবো, তাহলে আরেকটু ফিল নিতে পারবো। আপাতত নেক্সট প্ল্যান হচ্ছে আমরা একটা ট্রেডিশনাল ফুড খাবো এখানে। ওয়েল, সো আমরা এখন একটা রেস্টুরেন্টে আছি, যেটা হচ্ছে স্পাইসি, সিলেটের অনেক নাম করা রেস্টুরেন্ট। রুফটপে আছি, আবার ভিতরেও এটার আছে। তবে এখানে খাবার দাবার দেখানোর জন্য আসি নাই, একটা মজাদার জিনিস দেখানোর জন্য আসছি, যে হচ্ছে ইফতি। ও অ্যাকচুয়ালি ভোকাল এবং ওর হচ্ছে মানে কানেও শুনে না, কথাও বলতে পারে না, বাট টেক্সটিং করলে ও রিপ্লাই করতে পারে। তো টেক্সটিংয়ের মাধ্যমে ওর সাথে কথা বলতেছিলাম। ও একজন বাইকার, ট্রিপল-টি দিয়েছে, ক্রস কান্ট্রি রাইড দিয়েছে, ইভেন অনেক, ও অলরেডি ভাইরাল বাইকার, আপনারা অলরেডি চিনে থাকবেন। তো ওর সাথে আমার ফার্স্ট সাক্ষাতে মজা লাগলো। একটু আমি মানে ইশারায় কথা বলার ট্রাই করলাম। ও যে আমার মানে ভিডিও দেখে, ওইটা আসার পরে বুঝাইলো, অ্যান্ড ভালো লাগলো আর কি। আচ্ছা, ওর ফেসবুক পেজ বা চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। আচ্ছা, হঠাৎ করে
করে আপনাদেরকে খাবার টেবিলে নিয়ে চলে আসছি। আমরা খাবার খাচ্ছি এখন। তো দাদা এবং দিদিকে ট্রাই করাচ্ছি বাংলাদেশি বিভিন্ন খাবার, যেমন তারা হচ্ছে গ্রিলটা নিছে। হ্যাঁ এটা কেমন লাগলো? অনেক মজা, অনেক মজা, অনেক জোশ। একটু বাংলা ভাষাও ট্রাই করতেছে তারা। এদিকে আমি হচ্ছে ভিন্ন আইটেম, সবাই গ্রিল নিছে। আমি হচ্ছে হাঁস সাথে পরোটা। হ্যাঁ? এটা ভিডিওর ফার্স্টে দিয়ে দিব। সবাই খাচ্ছে, আমিও খাই। খাওয়ার সময় বেশি কথা বলি না আমি।